আসসালামু আলাইকুম সেই দর্শক, আমি বলছি আপনাদেরকে আমি কবুতর লফট দেখাবো। এখনও সম্পূর্ণভাবে তৈরি হয় নাই, তবে আমি যখন সকালে উঠা ঘুমের থেকে ওঠার পর কবুতরকে খাবার দেই। খাবার দেওয়ার পরই আমার কাছে কিছু অতিথি পাখি আসে। তার ভিতরে হচ্ছে এই একটা ঘুঘু পাখি, ও এইখানেই থাকে। যখনই আমি খাবার দিতে আসি তখনই ও আমার দেখা চলে আসে খাবার খাবার জন্য। আমি রেগুলার ওরে খাবার দিয়ে দিই। এছাড়াও প্রচুর পরিমাণে চড়ুই পাখি আমার এইখানে আসে খাবারের জন্য। আমার ওদের খাওয়াইতে ভালো লাগে, আমিও চেষ্টা করি ওদের জন্য কিছু করতে। দেখেন এটা তো ঘুঘু পাখি কেমন, এটা হচ্ছে মেবি দেশি ঘুঘু পাখি। ওরা খাবার দিয়ে দিয়েছিলাম একটু আগে, এখন খাচ্ছে।